হরে কৃষ্ণ ভিউয়ার্স, প্রপাত কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রপাত কিচেনে আজকে নিয়ে এসেছি উইন্টার স্পেশাল মাউথ ফ্রেশনার। মাউথ ফ্রেশনার এটি স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমন ঠান্ডার জন্য খুবই উপকারী। প্রথমেই জেনে নিচ্ছি এর কয়েকটি গুণাগুণ। মাউথ ফ্রেশনার তৈরি করতে আমি 3টি উপকরণ ব্যবহার করেছি। এই 3টি উপকরণের সংক্ষিপ্ত গুণাগুণ সম্পর্কে জেনে নিই। আদা ঠান্ডার জন্য খুবই উপকারী এবং হজমে সহায়তা করে। এছাড়াও আদার অনেক গুণাগুণ রয়েছে। লবঙ্গ ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী। এছাড়াও 2-1টি লবঙ্গ যদি সকালবেলা খাওয়া হয় তাহলে আমাদের ক্লান্তি দূর করে। লবঙ্গ হজমেও সাহায্য করে। এছাড়াও লবঙ্গের আরও অনেক গুণাগুণ রয়েছে। এছাড়াও লবঙ্গ জ্বর এবং সর্দির জন্য খুবই উপকারী। আমরা জানি মিশ্রি ঠান্ডার জন্য খুবই উপকারী। এছাড়াও মিশ্রির আরও অনেক গুণাগুণ রয়েছে। তার মধ্যে একটি বিশেষ গুণ হয়েছে, রাতে যদি ঘুমানোর আগে দুধের সাথে মিশ্রি মিশিয়ে খাওয়া হয় তাহলে যাদের ঘুমে সমস্যা হয় তা অনেকটা দূর হয়ে যায়। এখন ঋতু পরিবর্তন হচ্ছে, তাই আমাদের সবারই কম বেশি জ্বর ঠান্ডা কাশি লেগেই আছে। তাই বাড়িতে এই রেসিপিটি তৈরি করে রাখলে দিনে 2 থেকে 3 বার যদি খাওয়া যায় তাহলে ঠান্ডা কাশি এবং জ্বরের জন্য অনেক উপকার হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন রোদে শুকিয়ে নিচ্ছি। আদা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। ভালো রোদ থাকলে এই আদা শুকাতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। এখন একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মিশ্রি 100 গ্রাম, লং 10 থেকে 15 গ্রাম। আপনারা চাইলে আরেকটু বেশি ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনো আদা 25 গ্রাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আদা এবং লংয়ের চেয়ে মিশ্রির পরিমাণটা যেন একটু বেশি হয়, তাহলে এই মিশ্রণটি পারফেক্ট হবে। খুব সহজেই তৈরি হয়ে গেল জ্বর ঠান্ডা কাশির জন্য মাউথ ফ্রেশনার। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন। যারা প্রপাত কিচেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্রপাত কিচেন সাবস্ক্রাইব করুন এবং প্রপাত কিচেনের সঙ্গেই থাকুন। এই মিশ্রণটি একটি এয়ারটাইট কৌটোয় রেখে সংরক্ষণ করে আপনারা দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। উইন্টার স্পেশাল এই হোম রেমেডি আপনাদের ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং লাইক করুন।